বয়েস টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সকাল থেকে দ্রুত গতিতে পানি বাড়তেছিল সুরমা নদীতে, কিন্তু দুপুরের দিকে আস্তে আস্তে পানি কমতে শুরু করে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পরিবার তাদের ঘরবাড়ি ডুবে যাওয়ার কারণে একটি নৌকা দিয়ে নিরাপদ আশ্রয়ে বসতেছেন। এটি হচ্ছে উত্তর লক্ষ্মীপ্রসাদ, বিষ্ণুপুর, খরচটি, গৌরীপুর, কোড়গড়ি এই অংশটি।